গুড আফটারনুন বন্ধুরা। তো ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকের শুভ মহাসপ্তমী, তো সবাইকে জানাই শুভ মহাসপ্তমী প্রীতি শুভেচ্ছা। তো দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। তো সপ্তমী দিনে রান্না বসিয়ে দিয়েছি, চিকেন হবে, ভাত বসিয়ে দিয়েছি দেখো। আর ওদিকে চিকেন ম্যারিনেট করে রেডি করে নিয়েছি, তো চিকেন আর ভাত হবে। তো চলো বন্ধুরা, আজকে সপ্তমী দিন, তো আজকের চিকেন আর ভাত রান্না হবে। তো চিকেনটা ম্যারিনেট করে রেখেছি দেখো, আর আলুটাও ভেজে রেখেছি। তো ভাতটা তো ওদিকে হয়ে গেছে, আর একটু ওল সিদ্ধ করে রেখেছি। তো এই ওল সিদ্ধ আর হচ্ছে এই চিকেন দিয়ে আজকে সপ্তমীর লাঞ্চ কমপ্লিট করব। তো দেখো এই তেল শেষ হয়ে গেছিলো, তেলটা ঢেলে নিলাম। তো চলো চটাপট রান্না মানে চিকেনটা রান্না করে নিই। তো দেখো ভাত ওদিকে প্রায় হয়ে এসেছে, আর এই যে ওল সিদ্ধ করে রেখেছি, তো এইটা দিয়ে মেখে নেব নুন আর হচ্ছে লঙ্কা দিয়ে। আর এই দেখো আলুটাও ভেজে নিয়েছি চিকেনে। তো এখন চিকেনটা কষাতে দিয়ে দিচ্ছি দেখো। তো আজকে শেয়ার করব না চিকেন, কারণ তাড়াহুড়ো আছে, কারণ আজকের একটু ভাবছি ঠাকুর দেখতে বের হবো মেয়ে আর আমি। আমাদের এই লোকাল বাজারে অনেক ঠাকুর হয়, মানে ওঠে, অনেক মণ্ডপ হয়, তো সেগুলোই দেখতে যাব। তো চলো দেখতে থাকো, আর তাড়াতাড়ি করে চিকেনটা বানিয়ে নিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, তারপরে সন্ধ্যেবেলা বেরোবো। তো দেখো আমি চিকেনটা দিয়ে দিয়েছি তেলে, তো একটু কষিয়ে নিলাম চিকেন। এখন দেখো ভাজা আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। চলো তাড়াতাড়ি করে নিই চিকেনটা, নিয়ে তারপরে স্নান করব, তারপর বাকি কাজগুলো করব। তো চলো দেখতে রাখো। তো দেখো চিকেনে জল দিয়ে দিয়েছি ভালো করে কষিয়ে নিয়ে। তো এই জলটা ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমাদের সপ্তমীর লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে। তো চলো একেবারে সেই সন্ধ্যাবেলা দেখা করছি। গুড ইভিনিং বন্ধুরা। তো একটু বের হচ্ছি আমাদের এই সামনে, বা মানে আমাদের বাজারের যে পুজোগুলো হয়, তো সেই পুজোগুলো দেখতে একটু যাব। তো সকালে মানে দুপুরে খেয়ে দিয়ে একটু মানে ঘুমাইনি, একটু শুয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম। তো তারপরে দেখো এই সন্ধে দিলাম, পুজো দিলাম এখন একটু আগে দিয়ে, তারপরে এখন একটু রেডি হয়ে নিচ্ছি, মেয়ে রেডি হচ্ছে দেখো। তো একটুখানি যাব, কয়েকটা ঠাকুর দেখবো মেয়ে আর আমি, আর তারপরে চলে আসবো, ঠিক আছে। তো চলো রেডি হয়ে নিয়ে এখন সবাই জামাটা পরেছি, চুল টুল আজিয়ে নিয়ে রেডি হয়ে তারপর বেরিয়ে যাব। আর যে কটা পারি ঠাকুর তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু পারবো, ঠিক আছে। চলো একেবারে সেই মণ্ডপে গিয়ে দেখা হবে। তো চলো তাড়াতাড়ি সেজে নিই। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিচ্ছি। আর আমার এই জামাটা তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তো এইটা পরে নিয়েছি। এখন একটু সাজুগুজু করব, চুল আঁচড়াবো, তারপর একটু মেকআপ করব, হালকা মেকআপ। আর এই দেখো এই দুলটাও তোমাদের দেখিয়েছিলাম আমি, সপ্তমীর লুক দিয়েছিলাম, তোমরা তো দেখেইছো। তো এটাই পরে নিচ্ছি, কারণ এবছর মানে মুড ভালো নেই অতটা, আর কেনাকাটাও তেমন হয়নি, তোমাদেরকে বলেছি। তো ওই জন্য এইটাই পরে নিলাম। আর মেয়ে ওদিকে দেখো সেজে নিচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে আমরা দুজনে সেজে নিই, আর মেকআপ শেয়ার করব না, একেবারে সেজে গুজে তোমাদের সাথে দেখা করছি। তো দেখো বন্ধুরা, আমাদের সাজ কমপ্লিট, আর দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর সামনটা খুবই অন্ধকার দেখতে পাচ্ছ, কারণ রাস্তায় আলো নেই এদিকে, তো ওই জন্য। তো চলো বেরিয়ে যাই, একটু জল খেলাম। তো মেয়ে দাঁড়িয়ে আছে, তো বেরিয়ে যাব চলো।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি মণ্ডপে। এই ফার্স্ট মণ্ডপ, মানে প্রথম ঠাকুর দেখছি। তো এটা আমাদের এখানে বিডি অফিস, জানো তো, ওই বিডি অফিসের ঠাকুর এটা। তো দেখো চলে এসেছি, আর লাইটগুলো দেখো কি সুন্দর। তো তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। পুরো গোটা মণ্ডপ লাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছিল সাজানোটা দেখো। তো দেখো এখন আমরা ঠাকুর দেখতে সবে ঢুকছি, আর ওই দূরে দেখো ঠাকুরের মণ্ডপটা দেখা যাচ্ছে। আর এখানে মণ্ডপ তৈরি মণ্ডপ, মানে বালি সিমেন্টের। তো ওই জন্য এখানে মণ্ডপ করা হয় না, কারণ এটা মণ্ডপটা করাই ছিল। তো এখানে শুধু দেখো ঠাকুরটা দিয়ে দিয়েছে। তো দেখো খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। আর এই যে আলোর সজ্জাগুলো তো আমার খুব ভালো লেগেছে এখানকার। আর চলো দেখে নাও আমাদের এখানকার ঠাকুরগুলো কেমন লাগছে জানিও। তো দেখো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, মানে এই মণ্ডপের ঠাকুর দেখা। এখন দেখো বেরিয়ে যাচ্ছি আমি আর মেয়ে। ওই ফার্স্টে দেখালাম তো মেয়ে কিছু, ওই যে কি বলে শনপাপড়ি না কি বলে, তো ওইগুলো কিনছিল। তো তাই, আর এই দেখো সাইডে ঝর্ণা দিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। দেখো সিনারিটা। তো এই যে আলো। তো দেখো চলে এসেছি বন্ধুরা আরও একটা মণ্ডপে। তো এখানকার মণ্ডপে মানে প্যান্ডেলটা দেখো খুব সুন্দর লাগছিল। আর সামনে দেখো শিব ঠাকুরের ছবি দেখতে পাচ্ছ, এইরকম মণ্ডপটা হয়েছে। তো এই বেশ কয়েকটা দেখে চলে গেছিলাম, কারণ মেয়ে হাঁটতে পারছিল না। 2-3টে ঠাকুর দেখা হয়েছিল। তো দেখো এই মণ্ডপের ঠাকুরটাও দেখে নাও। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর কথা বলছি না, দেখে নাও। দেখো বন্ধুরা, এখন আমরা মণ্ডপ থেকে ঠাকুর দেখে বেরিয়ে এসে হাঁটছি, দেখতে পাচ্ছ আমি আর মেয়ে। তো তারপরে দেখো চলে এসেছি একটু খাবার দোকানে। তো এত ঠাকুর দেখে খিদে পেয়ে গেছে, তো তাই দেখো আমরা ফার্স্টে ঘুগনি খেলাম, তারপরে মেয়ে ফুচকা খাচ্ছে, তারপর আইসক্রিম এইসব খেয়েছিলাম। তো আর কিছু কেনাকাটাও করেছিলাম, তো সেগুলো তোমাদের দেখানো হয়নি। তো খেয়ে শেষে দেখো এই ঠাকুরটা শেষে এসে দেখলাম। তো এইটা দেখেই আমরা ফিরে যাব বাড়িতে, কারণ অলরেডি 8:30 বেজে গেছে। তো দেখো এই শেষ ঠাকুর আমাদের দেখা। তো এই মণ্ডপটা দেখো পুরো ফুল দিয়ে সাজিয়েছে, আর্টিফিশিয়াল ফুল দিয়ে। তো খুব সুন্দর লাগছিল মণ্ডপটা। তো চলো ভিতরেটা চলে এসেছি, দেখো ভিতরের লুকটা দেখো। তো ভিতরের মণ্ডপটা এইরকম সাজানো, এটাও ভিতরটাও ফুল দিয়ে সাজানো। আর ঠাকুরটা দেখে নাও। তো আমাদের এখানকার ঠাকুরগুলো মানে প্যান্ডেল তো অতটা ভালো নয়, কিন্তু ঠাকুরগুলো তো অসাধারণ বন্ধুরা। তো খুবই সুন্দর সব মণ্ডপের ঠাকুরগুলো হয় আমাদের এখানে। তো দেখে নাও ঠাকুরটা। তো এবারে আমরা কিন্তু এইটা দেখেই বাড়ি চলে যাব। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কেনাকাটিও হয়ে গেছে। তো চলো এটা দেখা হয়ে গেছে। তো দেখো বেরিয়ে এসেছি এখন মণ্ডপ থেকে। আর এখন দেখো বাড়ি যাওয়ার পথে এই যে মক্কা হয় না, তো এই মক্কা 3টে কিনে নিলাম, নিয়ে বাড়ি ফিরে যাব এখন। তো চলো বন্ধুরা ভিডিওটাও শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো। তো চলো।